হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমরা ইটিং শো নিয়ে চলে এসেছি। তো ইটিং শোয়ে কী কী আছে? এখানে আছে ভাত, এখানে রুটি, দুটো করে রুটি রেখেছি, এখানে দুটো রুটি, ওখানে দুটো রুটি, আর চিকেন কষা, রায়তা, এগ কারি আর পাতিলেবু, এখানে মিষ্টি আছে আর এখানে পাঁপড়। চলো এইগুলো দিয়ে শুরু করা যাক। আর আজকে অনেকগুলো আইটেম আছে আর টাইমার নেই কো। হ্যাঁ, যে আগে খেতে পারবে সে উইনার হবে। আর লাস্টে পানিশমেন্ট রয়েছে। তো ঠিক আছে, পানিশমেন্টটা জবরদস্ত আছে, লাস্ট পর্যন্ত দেখবে কিন্তু। তো স্টার্ট করা যাক। না, কাউন্টডাউন কে দেবে, আমি কি তুমি? আমি দিই। ঠিক আছে, 3, 2, 1 স্টার্ট। আরে আগে রুটি খেতে হবে তো। রুটি দিয়ে স্টার্ট করা হবে। আস্তে আস্তে খাও। আমি রুটি তাড়াতাড়ি খেতে পারি না খুব। টিপুতে হয়। আমি চিকেনের বাটিটা কাছে নিয়ে নিলাম, অসুবিধা হচ্ছিল বলে। আমিও নিয়ে নিয়েছি। খুব ইয়াম্মি হয়েছে, ভালো হয়েছে মাম্মি। কথা বলছে না কো, খেতে ব্যস্ত আছি, হারতে চাই না। আরে আমার আর মাম্মি সেম সেমই যায়, যাই হয়ে যা মামি তো। বড় বড় আপনি যাচ্ছি গো মাম্মি। মাম্মির খাওয়া হয়ে গেছে মাম্মি। মনে হচ্ছে একেবারে সারাদিন কিছু খাইনি গো। মাম্মির ভাত চালু হয়ে গেছে। জল না খেলে খাওয়া হবে না। খেয়ে যাবে। এগ কারি দিয়ে স্টার্ট করছি। এটাও ভালো হয়েছে। থ্যাংক ইউ। করেছিলে? বানিয়েছে? কে করেছে? আমি মজাক করছি, আমি না মাম্মি। আমি একটু তাড়াতাড়ি খাচ্ছি, হ্যাঁ আমাকে কেউ জাজ করবে এরকম, এরকম খাই না কিন্তু। রায়তা না না চিকেন লেগ পিস খাবে? অনেকক্ষণ ধরে
তুমি খাও না, আমি খাচ্ছি তো। তোমাকে চাই দেবো? না আমার আছে। সব খেতে হবে। কে জিতবে মন্দির? বলতে পারছি না। খাবারটা কিন্তু হেভি হয়েছে। এনজয় করে খেতে দিচ্ছে না। আস্তে আস্তে খাও। আস্তে আস্তে খাচ্ছি। গাড়িটা তো বুঝতে পারছি। আমার পাপড় হাত দিস নি, আমি সব দেখছি। পাপড় তো ইম্পর্টেন্ট নয়। না থালা শেষ করতে হবে, যেগুলো তুমি মেন ডিশে রেখো। ঠিক আছে। রায়তা। আস্তে খাও। তুমি মেয়েকে হারিয়ে দেবে? হ্যাঁ বলছে, খুব ভালো। আমি মাংসকে প্রসেস করতে হবে, থালা প্রসেস করতে হবে তো। কিন্তু থালাটা বললে আমার শেষ। কি বলেছে? হুম। নেবে আমার থেকে একটু? আমার শেষ হয়ে গেছে কিন্তু। আবার হারবো? তাও টাইম দিচ্ছি একটুখানি। না না, অত দয়া করতে হবে না। নেক্সট ভিডিওতে দেখবে না। কে জিতলো? তাও খাচ্ছি মন দিয়ে। চিকেনটা খাও। এটা খেয়েছি তো। একটাই? তুমি কটা খাইছো? একটাই তো খাইছো। তুমি তো বড় আমার থেকে, তুমি খাও। হুম। আর একটা হলো আমি আমি আমার হয়ে গেছে খাওয়া। ঠিক আছে, যে ক্যামেরার ওপারে আছে সে বলবে কে হয়েছে আজকের উইনার। ক্যামেরা জয় পারে আছে, সে হচ্ছে আমার পাপা। বলো। মাম্মি ফার্স্ট। মাম্মি ফার্স্ট। সব আগে থেকে প্ল্যানিং করা মনে হচ্ছে। খাওয়াই কি প্ল্যান। তাহলে আমি হারিনি কো না, হেরে গেছি, হেরে গেছি। আর মাম্মি জিতে গেছে। বিনার মাম্মি। ঠিক আছে, এরপরে আমরা আবার পানিশমেন্ট। ঠিক আছে, পানিশমেন্ট না হলে মজা নেই। হুম তো আমরা পানিশমেন্ট নিয়ে ফিরে আসছি। হুম। পানিশমেন্টটা খারাপ কি ভালো? ওটা আগে থেকে বলবো না। তো পানিশমেন্টটা দেখো, আমরা আসছি। পানিশমেন্ট নিয়ে চলে এসেছি। তো পানিশমেন্টে কি রেখেছি? আটা রেখেছি। তো
আটাটাই লাগানো হবে এবার কোথায় মানে এমন এমন পানিশমেন্ট নিয়ে আসে কি আমি নিজে নিজে লাগাবো, আমি নিজে নিজে কেউ লাগায়? আমি নিজে নিজে লাগাই। শোনো ওরকম করো না, দেখো আমাকে দাও, আমি লাগাচ্ছি ভালো করে, না লাগালে তুমি লাগিয়ে দেবো। না, ওরকম কোনোদিন হয়? পানিশমেন্ট হচ্ছে যে হারে তাকে লাগিয়ে দিতে হয়। আমি যদি হারতাম তাহলে আমাকে না, ঘর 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 রিভেঞ্জ নেবো। এ বাবা আটার হোলি হচ্ছে, আটার হোলি। আস্তে না, পানিশমেন্ট ওরকম করলে হয় না, পানিশমেন্ট ভালো করে মাখতে হয়। এ মা, মেকআপ হচ্ছে আমার। তুমি জামা প্যান্ট আমার কেচে দেবে। ইয়ে বাহ, আর হয়নি এখনো, হয়নি হয়নি? না। আমি বুঝতে পারছি না গো। না না হয়নি। এ মা গো, দেখি এদিকটা। ও, যত রাগ ছিল সব বার করছে, সব বার করছে। আমি সত্যি রিভেঞ্জ নেবো। তো এটা এক্সট্রিম হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বাস, করে জানাবে। বাস। আর একটুখানি কমেন্ট কেউ করবে না এবারে, এবারে কেউ কমেন্ট করবে না তো, কেউ করবে না। এখানে চোখটা বন্ধ করো, তাহলে এখানটা ফাঁকা আছে। চোখে চোখে ঢুকে যাবে। চোখটা বন্ধ করতে বলছি তো। চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো। আরেকটু, আরেকটু, আরেকটু। এই সব আমি প্রতিশোধ নেবো, আমি সব মনে রেখে দেবো। চোখটা বন্ধ করো। কি করছো তুমি? যেন পাউডার মাখাচ্ছে আমাকে। মমি বেশি হয়ে গেছে না? তো দেখো কেমন লাগছে, দেখো আমার মেয়েটাকে। কান্না পাচ্ছে আমাকে। কেমন লাগছে আমাকে সত্যি বলবে এবার, আমি জানতে চাই। আমি দেখতেও পাচ্ছি না নিজেকে। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, লাগিয়েছি বলে রাগ হয়েছে না, চোখে ঢুকে গেছে। লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। মনে করে সাবস্ক্রাইব করবে। তো চলো, তোমরা যদি লাইক করো তাহলে আমাদের আরো ভালো লাগবে। বেশি বেশি করে লাইক করো গাইস, তোমরা লাইক করলে আমাদেরকে ভালো লাগে। তো চলো, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো, টাটা, বাই বাই।